আমার বাবুটা আর আসবে না। আমার বাবুটা আর আসবে না। নিঃশব্দে ঝরে পড়ে একটা দুপুর বিকেলের এক ফোঁটা মৃত্যু। সকালবেলা স্কুলে দিয়ে এলাম, হাত নেড়ে বলেছি, যা বাবা, দেরি হয়ে যাচ্ছে তো। কে জানতো ওটাই শেষ দেখা। কে জানতো ওই হাসির আড়ালেই লুকিয়েছিল চিরবিদায়ের ছায়া। আমার বাবুটার নেই। প্লেনের তেলে আগুন লেগে দগ্ধ হয়ে গিয়েছিল তার সারা দেহ। চেনা মুখ, চেনা শরীর, সব পুড়ে ছাই। আমার বাবুটার নেই। সকালে উঠতে চাইছিল না। আমি ডেকে তুলেছিলাম, বাবা, দেরি হচ্ছে তো। নাস্তা খাইয়ে আদর করে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। সেই বাবুটা আজ আর নেই। কদিন পরই তো ছিল জন্মদিন। বন্ধুদের দাওয়াত দিয়ে রেখেছিলাম। প্ল্যান ছিল কেক, বেলুন আর বাবার হাসি। সবকিছু ভেঙে গেল স্রোতে। এখন আর জন্মদিন হবে না, হবে শুধু জানাজা, মিলাদ, কুলখানি। আমার বাবুটা আর আসবে না। আর কোনোদিনও সে ফোন করে বলবে না, বাবা, আজ পিৎজা খেতে মন চাইছে। আর কেউ উত্তরে বলবে না, আচ্ছা বাবু, অফিস থেকে ফিরেই নিয়ে আসবো। ঈদ আসবে, কিন্তু আমার বাবুটা আসবে না। বলবে না, মা, নতুন পাঞ্জাবি লাগবে, জুতো লাগবে, টুপি লাগবে। ঈদের আনন্দে থাকবে শুধু এক ফাঁকা চেয়ার, একটা নিঃশব্দ হাহাকার। আমার বাবুটা আর আসবে না, না, আর কোনো দিনও আসবে না। আমার বাবুটা চিরতরে হারিয়ে গেছে, তবুও তার জন্য কাঁদবে আমার প্রতিটি সকাল, প্রতিটি বিকেল। আর আমি শুধু জানবো, আমার বাবুটা আর আসবে না। আমার আমার বাবুটা আর আসবে না, না, আর আসবে না।